আজ চলে এসেছি চৈত্রের পুরুলিয়ায় পলাশ বনে। আসার সময় শুনেছিলাম এবারে নাকি পলাশ সেরকম হয়নি, আগে যারা এসেছে দেখতে পাইনি, কিন্তু আমরা বলবো আমরা লাকি, কারণ আমরা এসেই পলাশ ফুল দেখতে পেয়েছি। কারণ তার আগে একটা ঝড় বৃষ্টি হয়ে গেছে, ঝড় বৃষ্টি হলে নাকি পলাশ ফুলগুলো ফুটে যায়। দেখো বন্ধুরা, লালে লাল হয়ে আছে চারিদিকে। আমরা তো গাড়ি থেকে নেমেই দৌড়লাম পলাশ বনে। পলাশের সাথে ছবি না তুললে হয়? দেখো চারিদিক রঙিন হয়ে গেছে পলাশে আর পলাশে আর পলাশে। তাই আমরা যে যার মতন পলাশ ফুল তুলে ছবি তুললাম। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, ভীষণ নিজেকে খুশি লাগছিল এই পলাশ বনে আসতে পেরে, খুব ভালো লাগছিল। দেখো চারিদিকে শুধু লাল আর লাল, নীল আকাশের কাছে লাল পলাশ, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এবং খুশিতে তো আমরা ভীষণ